হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখছেন একটি দারাজ বিডির বক্স। এই বক্সের মধ্যে কি আছে সেটি খুলে দেখাবো আপনাদের। চলুন কথা না বাড়িয়ে বক্সটির মধ্যে কি আছে সেটি খুলে দেখা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এটি হচ্ছে টুলসেন ব্র্যান্ডের একটি হট এয়ার গান। এর মডেল নাম্বার দেওয়া আছে 79100। বাসা বাড়িতে খুঁটিনাটি অনেক ধরনের আমরা কাজ করে থাকি, আর এইসব কাজের জন্য অনেক ধরনের টুলসের প্রয়োজন হয়। এই টুলসগুলি যদি আপনার নিজের কাছে থাকে তাহলে কারো কাছ থেকে আর ধার চাইতে হবে না। হট এয়ার গানটির বডি প্লাস্টিক এবং স্টিল দিয়ে তৈরি। এই হট এয়ার গানটি অনেক ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এতে রয়েছে বিভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন 4টি এক্সট্রা নজেল। এই নজেলগুলো ভিন্ন ভিন্ন কাজে ব্যবহারের জন্য দেওয়া আছে। যখন যেটি লাগবে সেটা লাগিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন আপনি খুব সহজেই। এর সঙ্গে যে পাওয়ার কেবল দেওয়া আছে সেটি খুবই সুন্দর এবং ভালো মানের। হট এয়ার গানটি 2000 ওয়াটের। 350 ডিগ্রি সেলসিয়াস থেকে 550 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হাওয়া বের করতে পারে। এয়ার গানটি সামনের দিকে যে কালো অংশটি দেখতে পাচ্ছেন সেটা একটু ঘুরিয়ে দিলেই খোলা যাবে এইভাবে। এখানে একটি উঁচু বিট দেওয়া আছে। কালো অংশটি ঘুরিয়ে দিলেই এই বিটের মাধ্যমে লক হয়ে যাবে। এর সঙ্গে যে 4টি এক্সট্রা নজেল দেওয়া আছে সেগুলো খুব সহজেই লাগানো যায়, আবার পরিবর্তন করা যায়। হট গানটি নিয়ন্ত্রণ করার জন্য হাতের কাছে একটি সুইচ দেওয়া আছে। এই সুইচটি দিয়ে আপনি 3টি মোডে ব্যবহার করতে পারবেন। সুইচটি যখন মাঝখানে ঠিক এইভাবে থাকবে তখন এটি অফ থাকবে। উপরের দিকে চাপ দিলে নর্মাল মোডে এবং নিচের দিকে চাপ দিলে বেশি স্পিড মোডে চালু হবে। নর্মাল মোডে 350 ডিগ্রি সেলসিয়াস গরম হাওয়া বের হবে, আর নিচে চাপলে 550 ডিগ্রি সেলসিয়াসে গরম হাওয়া বের হবে। আপনার যেমনটি দরকার সেই মোডে ব্যবহার করতে পারবেন। এই হট এয়ার গানটি দিয়ে কি রকম পরিমাণের গরম হাওয়া ছাড়ে সেটি একটু পরীক্ষা করে দেখি। এটি ব্যবহার করার পরে আপনি যখন এটি অফ করবেন ভিডিওতে দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে। এরকম ভাবে ধোঁয়া বের হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। অতিরিক্ত গরম হওয়ার জন্য এরকম ধোঁয়া আসবে। আমার হাতে একটি পলি ব্যাগ দেখছেন, সেটিকে আমি এখন এই হট এয়ার গানটি দিয়ে হিট দেব। দেখুন খুব অল্প সময়ে এই পলি ব্যাগটিকে কিভাবে গলিয়ে ফেললো। আর হ্যাঁ, এই ধরনের হট এয়ার গান যখন আপনি ব্যবহার করবেন অবশ্যই হাতে গ্লাভস এবং চোখে সাদা চশমা ব্যবহার করবেন। প্রয়োজনে মুখে মাস্ক ব্যবহার করবেন। এটি আপনার সেফটির জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। কোনো কিছু বলার বা জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।